নমস্কার বন্ধুরা, অন্য স্বাদের রান্নায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য বানাবো মোচার কচুরি। এটা সম্পূর্ণই নিরামিষ। মোচার কচুরি বানানোর জন্য চলুন দেখে নিই তাহলে আমার কি কি উপকরণ লাগছে। মোচার কচুরি বানানোর জন্য আমি এখানে মোচার ঘন্ট রান্না করেছি। এই ঘন্টটা আমি রান্না করেছি। এই ঘন্ট রেসিপিটি আমার চ্যানেলের নিরামিষ ভেজিটেবলস প্লে লিস্টে পেয়ে যাবেন, ক্লিক করে দেখে নেবেন। কিছুটা ময়দা নিয়েছি আমি এখানে, 1 চিমটে বেকিং পাউডার, স্বাদ মতন চিনি, গোটা কালো জিরে, লবণ আর তেলটা আমি এখন ময়ানের জন্য ব্যবহার করব, আর লাগবে আমার ভাজার জন্য। ফ্রেন্ডস, আমার এই মোচার কচুরি রেসিপিটি ডেসক্রিপশানে থাকবে, আপনারা আপনাদের সময় মতন দেখে নেবেন। আর আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, অল নোটিফিকেশান চয়েস করে নেবেন, যাতে আমার তৈরি সুন্দর সুন্দর ভিডিওগুলি আপনি সবার প্রথম পেয়ে যেতে পারেন। শেয়ার এবং কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন, আর আমাকে কমেন্টসে জানাবেন কে কে মোচার কচুরি খেতে ভালোবাসেন। চলুন তাহলে মোচার কচুরিটা বানিয়ে ফেলা যায়। ময়দা নিয়েছি, প্রথমে দেব লবণটা স্বাদ মতন ব্যবহার করতে হবে। চিনি, এখানে আমি 2 চামচ মতন চিনি নিয়েছি। কচুরি একটু মিষ্টি মিষ্টি খেতে আমরা ভালোবাসি। 1 চিমটে বেকিং সোডা, গোটা কালো জিরে। ময়ানের জন্য দেব তেল, আমি রাইস ব্র্যান অয়েল ব্যবহার করছি, আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। ময়ানটা তেলটা একটু বেশি দেবেন, তাহলে কচুরিটা খুব ভালো হবে। এবার সবগুলো উপকরণ দেওয়ার পরে আমি ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। হাতের সাহায্যে ভালো করে ময়দার সাথে উপকরণগুলো মিশিয়ে নিতে হবে, তাহলে মিশাতেই বুঝতে পারবেন, ময়দাটা নিজের হাতে অনুভব করতে পারবেন কতটা স্মুথ হয়েছে। তাহলে বুঝতে পারবেন যে ময়দাটা ময়ান দেওয়া হয়ে গেছে। ময়দাটা খুব ভালো করে ময়ান দিয়ে মেখে নিয়েছি আমি। এখন ময়দাটা একদম পুরো ঝুরঝুরে হয়েছে, আমি নিজে হাত দিয়ে বুঝতে পারছি ময়দাটা কতটা নরম লাগছে। এবারে অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ডো বানিয়ে নেব। একবারে অনেকটা জল দেব না, তাহলে ময়দাটা পাতলা হয়ে যাবে। অল্প অল্প জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। বেশি জল একবারে দেব না, কারণ ময়দাতে চিনি দেওয়া আছে। চিনিটা যখনই গলতে শুরু করবে ময়দাটা এমনি খুব পাতলা হতে লাগবে, তাই প্রথমেই অনেকটা জল দিয়ে দেব না, অল্প অল্প জল দিয়ে মাখবো। দেখুন, ময়দাটা আমি একটা স্মুথ ডো তৈরি করে ফেলেছি কচুরি বানানোর জন্য। আর চিনিগুলোটাও পুরো গলে গিয়েছে, চিনিটা আবার হয়ে গেছে। এবার এখান থেকে আমি ছোটো ছোটো লেচি কেটে নেব। সাইজটা আপনারা আপনাদের নিজেদের মতন করবেন, যেমন কচুরির সাইজ চান সেরকমভাবে লেচিগুলো বানিয়ে নেবেন। এভাবে গোল গোল করে নিতে হবে। এবার আমি কচুরিগুলো বানিয়ে নেব। তারপরে লেচি নেব, আর অল্প করে ময়দা ছড়িয়ে দেবো করে বেলে নেব। খুব বেশি পাতলাও করা যাবে না,
একটু মিডিয়াম মতন রাখতে হবে, আর পাতলা করব না। দেখুন এইভাবে করে বেলে নিতে হবে। এবার শুকনো আটাটা একটু যতটা সম্ভব একটু ভিতর থেকে ঝেড়ে ফেলতে হবে। এখন মোচাটা এভাবে ভিতরে ভরে দিতে হবে, একটু বেশি পরিমাণ দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। ভালো করে একটু ঠেসে মিশিয়ে দিতে হবে। এবার হাতের তালুর ওপর নিয়ে একটু গোল মতন শেপ দিয়ে নিতে হবে, যেভাবে সাধারণত কচুরি হয়ে থাকে। আমার একটা তৈরি হয়ে গেছে। এভাবে করে আমি বাকিগুলো বানাবো। আবারও মোচাটাও দিয়ে দেবো, একটু ভালো করে লাগিয়ে দেবো মোচাটা। এবার সবগুলো এক ধারে এনে মুখটা বন্ধ করে দেবো। কচুরি বানানো হয়ে গেছে, এখন আমি তেলে ভেজে নেব। কচুরিগুলো ভেজে নেওয়ার জন্য আমি কড়া বসিয়ে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হওয়ার জন্য আমি গ্যাসটা হাই করেছি। তেলটা প্রায় গরম হয়ে এসেছে। তেল গরম হয়ে গেছে, এবার আমি গ্যাসটা একদমই লো করে দেব। কচুরি হাই ফ্লেমে ভাজতে হয় না, কচুরি একটু লো ফ্লেমে ভাজতে হয়। এবার আমি একটা একটা করে তেলে দিয়ে দেবো। লো ফ্লেমে আমি ধীরে ধীরে ভেজে নেব। গ্যাসটা কিন্তু একদমই লো থাকবে, গ্যাসটা কখনোই বাড়ানো যাবে না। যেগুলো আমি আগে দিয়েছি সেগুলো আরেকবার উল্টে দেবো। এভাবে করে আমি লো ফ্লেমে লাল লাল করে ভাজবো, আর উল্টে দিতে হবে। হাই ফ্লেমে ভেজে একবারে তাড়াতাড়ি লাল করে দিলে পরে কিন্তু কচুরিগুলো একদম ভালো হবে না। কচুরি সবসময় লো ফ্লেমে ধীরে ধীরে করে ভাজতে হয়, তাহলে কচুরি খুবই খেতে ভালো হবে।
কচুরিগুলো ভাজা হয়ে গেছে। আমি মোটামুটি 5 থেকে 7 মিনিট লো ফ্লেম ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে নেব। তেল ঝরিয়ে ঝরিয়ে তুলতে হবে। গরম গরম চায়ের সাথে এই কচুরি একদমই জমে যাবে। তাছাড়া বিকেলের মুখরোচক হিসাবেও চাটনি দিয়েও খুব ভালো লাগবে। এখন তো বৃষ্টি হচ্ছে, সন্ধ্যাবেলায় বানিয়ে ফেলবেন আর চায়ের সাথে চায়ের টেবিলের আড্ডায় একদম এই কচুরি একদম জমে যাবে। আর কে কে কচুরি খেতে ভালোবাসেন আমাকে কমেন্টসে জানাবেন। আমি ভীষণই কচুরি খেতে ভালোবাসি। তৈরি হয়ে গেছে আমার মোচার কচুরি। ফ্রেন্ডস, আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, অল নোটিফিকেশন চয়েস করে নেবেন, যাতে আমার তৈরি সুন্দর সুন্দর ভিডিওগুলি আপনি সবার প্রথম পেয়ে যেতে পারেন। শেয়ার এবং কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন। এবারে আমি গরম গরম চায়ের সাথে পরিবেশন করব। রেসিপিটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। আমার তৈরি আরও দারুণ দারুণ রেসিপি পেতে স্ক্রিনে দেওয়া ভিডিও লিঙ্কে ক্লিক করুন আর উপভোগ করুন। সঙ্গে থাকুন, ফিরে আসছি আর একটা নতুন ভিডিওর সাথে।